হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজ আনবক্সিং করব এবং রিভিউ করব ওয়ালটনের এই গেমিং কিবোর্ডটি, যেটার মডেল হচ্ছে WKG001WV Pro। তো চলুন কথা না বেড়ে এটা আনবক্সিং করা যাক এবং এটা রিভিউ করা যাক। তো প্রথমেই আমি এই বক্সটা আনবক্সিং করছি। অ্যান্ড এই বক্সের ভিতরে মূলত কিবোর্ডটা ছাড়া আর কোনো কিছুই নেই, ইউজার ম্যানুয়াল বা কোনো কিছুই নেই। তো এই হচ্ছে কিবোর্ড, এই হচ্ছে মূলত কিবোর্ড। তো প্রথমে আমি কথা বলবো এটার বিল্ড কোয়ালিটি নিয়ে। এটার বিল্ড কোয়ালিটি হচ্ছে উপরে যেই আপনারা ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল, এবং ব্যাক পার্টে যেই ইয়েটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস্টিকের তৈরি, এবং উপরে যেই কিগুলো রয়েছে এটা মূলত প্লাস্টিকের তৈরি। এবং এটার যে ওয়্যারটা রয়েছে এই ওয়্যারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে লাইলনের তৈরি ওয়্যার। তো এখন চলুন দেখা যাক এটার বিভিন্ন ফিচার কি রয়েছে এবং এটার যেই 8GB কালারিংগুলো, এই কালারিংগুলো দেখা যাক।